আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এটা পাখির দৃশ্য, অনেক রকমের পাখির বাজার। এটা পাখি খুবই সুন্দর এবং পরিবেশ রক্ষায় পাখি গুরুত্বপূর্ণ অবদান রাখে। আপনারা দেখতেছেন কালারফুল পাখি মানুষের মনকে অনেক সতেজ করে দেয়। বর্তমান যুগে অনেক লোক এই পাখি পালনে আগ্রহী। পাখির বাজারগুলো অনেক বৃহৎ আকারের। এখানে অনেক শিক্ষিত এবং রুচিসম্পন্ন মানুষ এই পাখি পালনে আনন্দ উপভোগ করে। ঢাকাতে বিভিন্ন পাখির বাজার রয়েছে, বিশেষ করে গুলিস্তানে পাখির হাট বসে, মিরপুর এবং টঙ্গীতে পাখির হাট বসে। আপনারা দেখতেছেন ক্রেতা পাখির দরদাম করতেছে। আপনিও ইচ্ছা করলে পাখি ক্রয় করতে পারেন, বাড়ির আঙিনায় এবং কি বারান্দায় খাঁচার ভিতরে পাখি পালন করতে পারেন। শখের বসে মানুষ স্কুল কলেজে শিক্ষার্থী পাখি পালন করে এবং কি অনেক ফ্যামিলিও এই পাখি পালনে এখন সে অনুভব করে। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন সুন্দর সুন্দর পাখি, বার্জিগা, ককাটে, প্রিন্স, বিভিন্ন রকমের পাখির নাম রয়েছে। আপনারা দেখতেছেন টিয়া পাখি খুব সুন্দর, নীল রঙের পাখিটা অনেক সুন্দর। এটা দেখতেছেন কবুতর চেনে না এমন কোনো লোক নাই, পেখম খুলে কবুতর ডাকতেছে। আপনাদের ভালো লাগার জন্য পাখির ভিডিওটা আমি শেয়ার করলাম। অবশ্যই পাখি পালনে আগ্রহী হবেন এবং কি সুন্দর একটা পাখি আপনারা দেখতেছেন। এই হাটে অনেক ক্রেতার সমাগম হয় পাখি কেনার জন্য। আমি আপনাদেরকে তাই পাখির দৃশ্যটা দেখাচ্ছি। বাংলাদেশে অনেক রকমের পাখি রয়েছে। পাখির খাঁচা, এখন আধুনিক খাঁচার ভিতরে পাখি পালন করা হয়। লাভবার্ড, কোয়েল, ঘুঘু, বিভিন্ন রকমের পাখি রয়েছে। বাংলাদেশের জাতীয় পাখি হচ্ছে দোয়েল। টিয়া পাখির ডাক আপনারা অনুভব করেন। খুব সুন্দরভাবে ডাকতেছে, ডাক খুবই সুন্দর এবং কি অনেক ভালো লাগে টিয়া পাখির ডাক। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। খরগোশের ছবি দেখতেছেন। পরিবারে এখন বাচ্চারা খরগোশ পালনে উৎসাহ অনুভব করে। পাখিগুলো অনেক আনন্দে তার শরীর চর্চা করতেছে, খুব সুখী আছে পাখিগুলো দেখতেছেন। প্রিয় দর্শক, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা ইচ্ছা করলে পাখি পালনে উৎসাহ করতে পারেন এবং বাড়ির আঙ্গিনায় পাখি পালন করতে পারেন। খোদা হাফেজ।